দেখুন এখানে কিন্তু কার্টুন ব্যবহার করে অনেক সুন্দর করে একটা পাখি ধরার জন্য ফাঁদ তৈরি করছে। প্রথমে কিন্তু আপনার খাবারের যে কৌটাটা আছে সেই কৌটা দিয়ে পরীক্ষা করে নিল। খাবার দিয়ে চলে গেছে। এখানে এমনভাবে সেট করা আছে যে এর উপরে পাড়া দিলেই কিন্তু মুখটা আটকে যাবে। দেখুন অনেকগুলো কোয়েল পাখি আসছে, কিন্তু এগুলো সব বন্য কোয়েল পাখি। দেখুন এর উপরে গেলেই ভিতরে যখনই খেতে যাবে তখনই কিন্তু আটকে যাবে মুখটা সুন্দর করে, তখনই সব কয়টা পাখি কিন্তু ধরা পড়ে যাবে। এখন আস্তে আস্তে সব যাচ্ছে, এবার মনে হচ্ছে আটকা পড়বে। ও, আটকা পড়ে গেল।